তার বিবাহযোগ্য কন্যা সাবিত্রী বললেন ধরো সে যেন তার পাত্র বুঝে নিয়েছে। পিতার আদেশ অনুসারে সাবিত্রী অবশেষে পৌঁছাল এক ঘরোয়া। কাহিনীর সূত্রপাত এইখান থেকে। কে তুমি সৌম্যকান্ত পুরুষ? আমি সত্যবান। তোমায় দেখে যে মনে হয় কোনো রাজপুত্র। রাজ্যহারা রাজকুমার কি বা আছে আর আমার? বাঁধব তোমার সাথে ঘর, গর্ব সোনার সংসার। মেরে ঢোলনা সুন, মেরে প্যার কি ধুন, মেরে ঢোলনা সুন। मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना। নারায়ণ নারায়ণ। সত্যবান স্বল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করেছে, আর মাত্র কিছুদিনের মধ্যেই তার মৃত্যু অনিবার্য। এই বিবাহ হলে অনর্থ হবে। चाहेगा दिल तुझे बेचैनी होगी, आएगा मेरी सांसों के साए में, तेरी राहतों की खुशबू है, तेरे बगैर क्या जीना, मेरे रोम रोम में तू है, मेरी चूड़ियों की खनखन से तेरी सगाई होती है, ये गोरियां हमेशा ही मेरे नसीब में पुरानी है। সাবিত্রী, সাবিত্রী, সত্যবানের আয়ু আজ শেষ হলো। ভাগ্যের ফের ৮টা বেগে অবশেষে এসে পড়ল সে। আমি তোমার প্রতিভক্তিকে তুষ্ট। বলো, কি বর চাও? আমি শত সন্তানের জননী হতে চাই যমরাজ। তবে তাই হোক, নিয়ে যাও তুমি তোমার সত্যবানকে। ফিরিয়ে দিলাম না।